শুভ দুপুর সবাইকে। হ্যাঁ, দুপুরে যে সময় ঘুম থেকে উঠলাম এটা সকাল না, যাই হোক আবার শুয়ে এই হাতে এই অস্ত্রটা নিয়ে বেরিয়ে পড়লাম। অস্ত্রের মধ্যে আবার ব্যাঙের গু লাগিয়ে আমার 32টা মুক্তোর মাঝে দিলাম। সেই সাদা মুক্তোগুলো থেকে যেন এই অস্ত্রটা সাদা হয়। তারপর একটু ঠান্ডা তরল পান করলাম। তারপর একটু কাঁটা দিয়ে একটা ঘোড়া বানাতে গিয়ে ফুল বানিয়ে ফেললাম। তারপর খুব শীত করছিল, রাস্তায় দেখলাম একটা কাকু বাটিতে করে ছোলা মাখা বিক্রি করছিল, তার থেকে বরফ জল নিয়ে খেয়ে নিলাম। তারপর আবার শীত করায় জলের সাথে আমার 20 বছরের সম্পর্ক ভাঙতে গেছিলাম। গিয়ে দেখি ও আমার ছেঁড়া কন্ডিশনারের সাথে সম্পর্কে চলে গিয়ে আমার মাথায় 2 জন মিলে বিয়ে করে নিল। সেই দুঃখ বুকে রেখে ফুল গাছের কাছে গেলাম। ও মা, গিয়ে দেখি তারা আগের থেকেই আমার লাল ঝুড়িতে শুয়ে আছে। সেই লাল ঝুড়ি দেখে মনে আরও কষ্ট লাগলো। পচা পুকুরে দেখি আমার ঠাকুর পুজোর বাসনগুলো সাঁতার কাটছে, তাদের আবার সুইমিং পুলের জলে নিয়ে চলে আসলাম। তারপরে ঠাকুরকে একটু খেতে দিয়ে দিলাম, নাহলে আবার ঠাকুর রাগ করবে। এখন কি, আমার সিল্কি চুলে ঠিকঠিকি হিসি দিয়ে পাটের দড়ি বানালাম। তারপরে দেখবে আবার মুখে আরশোলার লালা দেবো। দেখো আমি চুল দেখাচ্ছি, আর তারপরেই দেখো আমার কত চুল পড়ে যাচ্ছে। সেই চুল পড়ার দুঃখে মুখে একটু আরশোলার হিসিও দিয়ে নিলাম। তারপরে পেট ভরা ছিল, এত পেট ভরা ছিল, মা দেখলাম খেতে দিয়ে দিল। তারপরে আবার ডালের বাটিটার দিকে তাকাতেই দেখি ডালের বাটির মধ্যে আবার দুটো লেগ পিস। সেই লেগ পিস দিয়ে খেয়ে এত খুশি হয়ে গেলাম। তারপরেই পড়াতে চলে গেলাম। পড়াতে গিয়ে দেখি এনারা আমাকে স্বাগত করছে। দেখবে কারা আমাকে স্বাগত করতে চলে এসেছে। ও মা, দেখি তারা ভয়ে পালিয়ে গেল। তারপর পড়াতে গেছি, গিয়ে দেখি এরাই আমাকে উল্টে পড়িয়ে দিল। তারপরে হাতের কাজ নিয়ে নিলাম। হাতের কাজ নিয়ে নাহলে আবার কালকে পড়াতে যেতে পারবো না, তারপরে আমাকে মারধর করবে। হাতের কাজগুলো সব টুকে নিলাম, বাড়ি এসে করতে হবে। তারপরে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো। এখন তাড়াতাড়ি করে হাতের কাজগুলো লিখে নিচ্ছি, নাহলে তারা আবার আমাকে মেরে ফেলবে, কালকে গেলেই পানিশমেন্ট করবে। তারপরে ওই কাকুটার থেকেও জোরে আমি বাইক চালিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়ির থেকে আবার বেরিয়ে পড়লাম, বেরিয়ে আবার একটু তরল পান করে নিলাম। তারপরে এই ভালো খাবারটা খেয়ে নিলাম, খেয়েই ব্যাস শেষ।